6 ইঞ্চি স্পিকারের বক্সটা রয়েছে। সাউন্ড টেস্টটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছ, মাত্র 1300 টাকায়। সাউন্ডটা দেখে নাও। তো এরকম একটা খুব সুন্দর বক্স হয়ে যায়। হ্যাঁ, সাউন্ড দেখে নাও। তো মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছ। যার লাগবে বলতে পারো। একটা ছোট্ট অ্যাম্প্লিফায়ার হলে, 800 টাকার অ্যাম্প্লিফায়ার হলেও চলবে। 800 টাকার অ্যাম্প্লিফায়ারে এরকম দুটো বক্স আরামসে বাজবে, কোনো অসুবিধা নেই। যারা কম সাউন্ড পছন্দ করো কিন্তু কোয়ালিটির সাউন্ড পছন্দ করছো, তারা এটা নিতে পারো। খুব ভালো কোয়ালিটির সাউন্ড পাবে, আর কোনো মানে ছোট্ট জায়গায় ফিট হয়ে যাবে, খুব ভালো হবে। সাউন্ডের জন্য খুবই ভালো জিনিস। ওকে, বাই।